হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আমার হাতে একটা নোকিয়া নর্মাল সেট দেখতেই পাচ্ছেন। সেটার মধ্যে কন্ট্যাক্ট সার্ভিস লেখা আছে। এই যে কন্ট্যাক্ট সার্ভিস, মানে কন্ট্যাক্ট সার্ভিস হচ্ছে এমন একটা প্রবলেম, যে মারাত্মক একটা প্রবলেম। যারা বিগিনার আছেন তাদের জন্য হয়তো অনেক কষ্টকর একটা সমস্যা। তো আজকে এটা আমি দেখাবো খুব সহজেই কিভাবে এটা সলভ করতে পারেন সমস্যাটা। তো সেটাকে আমি আবারও ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কন্ট্যাক্ট সার্ভিস লেখাটা আসছে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করব, এটাকে সমাধানের জন্য Wanna ride me, catch about me, go get out me, yeah. Shawty, I'm a riding G, I'm a dime piece, I'm a ride. তো ভিউয়ার্স, আমরা প্রথমে যেটা করব, আমাদের বিএসএল লাইনটা মেপে নেব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের বিএসএল লাইনের মধ্যে এখানে কোনো সংকেত দেখাচ্ছে না, মানে কোনো মান দেখাচ্ছে না। তো আমরা প্লাস লাইনটা দেখব। দেখতে পাচ্ছেন প্লাস লাইনে কিছু মান আছে 463, এবং কি যে আমরা গ্রাউন্ড লাইনটা আমাদের অলরেডি কন্টিনিউড হচ্ছে, কিন্তু বিএসএল লাইনটাতে কোনো মান নেই। তো ভিউয়ার্স, যেহেতু আমাদের মাঝখানের লাইনটাতে কোনো মান নেই, তারপরে আমরা মাঝখানের লাইনটার সাথে এখানে কোন রেজিস্ট্যান্সটা যুক্ত আছে আমরা এই যে মাল্টিমিটারের সাহায্যে দেখে নেব। তো আমরা এখানে একটা কালেকশন দেব, দেওয়ার পরে আমরা দেখব যে এখানে কোন রেজিস্ট্যান্সটার সাথে জড়িত আছে আমাদের এই মাঝখানের লাইনটা। প্রত্যেকটি রেজিস্ট্যান্সের মাথায় লাগাবো এদিকের। তো দেখতে পাচ্ছি এখানে একটা রেজিস্ট্যান্স, এই যে এই রেজিস্ট্যান্সটা আমাদের কন্টিনিউড হচ্ছে, মানে মাঝখানের লাইনটার সাথে জড়িত আছে। তো আমরা আপাতত এই রেজিস্ট্যান্সটা এখান থেকে রিমুভ করে দেব। আবার কিছু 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 কন্ট্যাক্ট সার্ভিস আছে আপনি যতই রিমুভ করে দেন না কেন, এগুলা তারপরেও আসবে না। ওইটা ফ্ল্যাশের মাধ্যমে ঠিক করতে হয়। তবে বেশিরভাগ 100 থেকে 80% সেটগুলো কিন্তু আপনার এগুলা চেক দিয়ে ম্যাপে রিমুভ করে দিলে কিন্তু হয়ে যায়। তো আমরা এখান থেকে এটা রিমুভ করে দেখব। তো আমরা এটাকে রিমুভ করে দিলাম, এখান থেকে এটাকে রিমুভ করে দিলাম। রিমুভ করে দিয়ে আমরা এটা সেটটা অন করে দেখব যে আমাদের সেটের সমস্যার সমাধান হয়েছে কিনা। তারপরেও আমাদের সমস্যার সমাধান হয় নাই, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এটাকে অন্য পদ্ধতি ব্যবহার করব। আমরা আবার ওই পার্টস যেটা তুলছিলাম, ওই পার্টসটা আবার এখানে বসিয়ে দেবো, মানে রেজিস্ট্যান্সটা আবার জায়গা মতো বসিয়ে দেব। তো ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের একটা যেহেতু আমরা চেক করে দেখছি এটা থেকে হয় নাই, তো আমরা জানি আরও দুইটা রেজিস্ট্যান্স আছে, মানে একটা ক্যাপাসিটার একটা রেজিস্ট্যান্স। ওগুলা আমরা চেক করে দেখতে হবে, মানে হয়তো রিপ্লেসমেন্ট করতে হবে, না হয় ওগুলা মানে ফেলে দেখতে হবে। সেই ক্ষেত্রে আমরা সাইডের টিনটা তুলে নিচ্ছি। তো আমি আপনাদের জাস্ট দেখানোর ক্ষেত্রে এভাবে টিনটা তুললাম, তবে এগুলো আপনারা আস্তে আস্তে হট এয়ার গানের মাধ্যমে তুলবেন। তো আমরা জানি আমাদের যেই পার্টসের দ্বারাতে আমাদের যেই কন্ট্যাক্ট সার্ভিস বা লোকাল মোডি যেইগুলো আসে, একটা হচ্ছে এখানে এই যে এই একটা পার্টস দেখতে পাচ্ছেন, এই একটা পার্টস, মানে এটা হচ্ছে একটা ক্যাপাসিটার, আর এখানে আছে আর একটা রেজিস্ট্যান্স। তো আমরা আমাদের যেহেতু এই রেজিস্ট্যান্সটা তুলে দেখলাম যে আসে না, তো আমরা এই রেজিস্ট্যান্সটা তুলে আমরা রিমুভ করে দেখব যে আসে কিনা। তো আমরা প্রথমে যে কাজটা করব, আমরা প্রথমে এই রেজিস্ট্যান্সটা তুলে দেখব, এই রেজিস্ট্যান্সটা এক সাইড রিমুভ করে দেখব যে আমাদের সমস্যার সমাধান হয় কিনা। আমরা এক সাইড রিমুভ করে দিলাম রেজিস্ট্যান্সের। এখন সেটটা অন করে দেখব যে সমস্যার সমাধান হয়েছে কিনা।
তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যেখানে পাঁচটা রিমুভ করার পরে আমাদের সেটটা অন হচ্ছে না, মানে রেজিস্ট্যান্সটা তোলার পরে আমাদের সেটটা কিন্তু অন হচ্ছে না। তো আমরা এটাতে আবার রেজিস্ট্যান্সটা লাগিয়ে দেব। তো এখন আমরা যেটা করব, এখন আমরা এদিকের একটা রেজিস্ট্যান্স, আমি ক্যাপাসিটর যেটা দেখাইছিলাম এটা রিমুভ করে দেখব। এই যে এই ক্যাপাসিটরটা একটা সেট রিমুভ করে নিলাম, আমরা ওই রেজিস্ট্যান্সটা লাগিয়ে দিলাম। তো এখন দেখব আমাদের কন্ট্যাক্ট সার্ভিস লেখাটা আসে কিনা। আমরা দেখতে পাচ্ছি লেখাটা আবার আসছে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু একটা ওই রেজিস্ট্যান্সটা আমরা চেঞ্জ করে নেব। এই যে কালো যে রেজিস্ট্যান্সটা আছে, এই রেজিস্ট্যান্সটা আমরা চেঞ্জ করে নেব। তো আমরা এখানের ক্যাপাসিটরটা বসিয়ে দেব। সেই ক্ষেত্রে আমরা এটা মাদারবোর্ড থেকে আগে রেজিস্ট্যান্সটা রিমুভ করে নেব। রিমুভ করে নিলাম। তো এখন আমরা অন্য একটা মাদারবোর্ড থেকে এই রেজিস্ট্যান্সটা আবার বসিয়ে দেব। এখানে একটা রেজিস্ট্যান্স বসিয়ে দেব অন্য একটা মাদারবোর্ড থেকে। আমরা এখান থেকে একটা রেজিস্ট্যান্স নিলাম, নেওয়ার পরে এখানে আবার এটাকে আমরা বসিয়ে দেব। আমরা রেজিস্ট্যান্সটা বসিয়ে দেওয়ার পরে আমরা সেটাকে এখন অন করে দেখব যে আমাদের কাজটা হয়েছে কিনা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের সেটটা কিন্তু অন হয়ে গেছে। এই যে দেখুন ইনসার্ট সিম লেখা আসছে। সেটটাকে আবার আমরা ওপেন করে দেখব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেটটা অন হয়ে গেছে। মূলত আমাদের সেটে তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের রেজিস্ট্যান্সটাই খারাপ ছিল। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।